আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা একটি ইনফ্রারেড কুকার রিপেয়ার করব। তো আমাকে বলা হয়েছে এই কুকারের পাওয়ার ডাউন করা যায় না, অর্থাৎ মাইনাস বাটন কাজ করে না। তো আমরা বাস্তবে খেয়াল করব। তো দেখেন আমি নিজে পাওয়ার কমাতে পারছি। সমস্যা মূলত সুইচ বোর্ডে নয়, যা আমি আপনাদের দেখিয়েছি। তো দেখেন আমি আঙ্গুল ব্যবহার করে আপ এবং ডাউন করছি, তো কোথাও সমস্যা দেখতে পাচ্ছি না। সমস্যা মূলত এই সাইডে। তো খেয়াল করেন বন্ধুরা, এই যে ফ্যান তা চলছে না। তো ইনফ্রারেড কুকার অথবা ইন্ডাকশন কুকার যাই হোক, এর ফ্যান যদি নাই চলে তাহলে এর বোর্ড হিট হয়ে যাবে এবং উল্টাপাল্টা সমস্যা করবে। তো আমি দেখেন অন করছি এবং অফ করলাম। আমি ইনফ্রারেড কুকার খুলব এবং কেন ফ্যান চলছে না তা চেক করব। যদি ফ্যান নষ্ট হয়ে যায় তো মার্কেটে 18 ভোল্ট অ্যাভেলেবেল এ ধরনের ফ্যান কিনতে পাওয়া যায়। আর যদি রিপেয়ারযোগ্য হয় তাহলে রিপেয়ার করা যাবে। তো দেখেন পাওয়ার সাপ্লাই কর্ড অসাবধানতাবশত কিভাবে পুড়ে গেছে। তো যারা ইনফ্রারেড কুকার বা ইন্ডাকশন কুকার ব্যবহার করবেন তারা মূলত পাওয়ার সাপ্লাই কর্ড সাবধানে রাখবেন, যাতে হিট বা কোনো গরমের কারণে গলে না যায়। তো দেখেন কুলিং যে ফ্যান রয়েছে তা জাম হয়ে গেছে ময়লার কারণে। তো যেহেতু এখানে রান্না করা হয় তেল অথবা ধুলার কারণে, তেলের কারণে মূলত এক ধরনের ময়লা পড়ে যায়, যা মূলত আঠালো ধরনের ময়লা। এটি মূলত পরিষ্কার করতে হয়। তো আমি সুইচ বোর্ড খুলে নিয়েছি। তো দেখেন এই যে ক্যাবেলটি, তাও আমি সংযোগ যে কানেক্টর রয়েছে তা খুলে নেব। WD-40 ব্যবহার করে আমি সুইচ বোর্ডটি পরিষ্কার করে নেব। তো সুইচ বোর্ডে অনেক রকম সমস্যা থাকে। যদি কন্ট্যাক্ট ক্লিনার অথবা স্পিরিট, যে গাড়িতে যে পেট্রোল ব্যবহার করা হয় তা ব্যবহার করে এভাবে যদি পরিষ্কার করে দেওয়া যায় তাহলে খুব ভালোভাবে কাজ করে। তো আমি সাবধানে ফ্যান খুলব, কুলিং ফ্যান। তো দেখেন কুলিং ফ্যান দীর্ঘদিন এভাবে চলতে চলতে জাম হয়ে যায়। যেহেতু তেল থাকে, রান্না করার সময় তেল ওড়ে এবং ধুলাবালি জমে এভাবে আঠালো ময়লা তৈরি হয় এবং তা পরিষ্কার করে দিতে হয়। তো প্রত্যেকটা পার্টস দেখেন ময়লা জমে গেছে। কুলিং ফ্যান আমি হালকা পরিষ্কার করে চেক করব আমার ফ্যান ঠিক আছে কিনা। তারপরে আমি স্পিরিট ব্যবহার করে ফ্যানটি পুরো পরিষ্কার করে দেব। তো দেখেন আমি কানেক্টর লাগিয়ে নিয়েছি। এবার পাওয়ার সাপ্লাই কর্ড আমি সংযোগ করব। তো পাওয়ার সাপ্লাই কর্ড সংযোগ করলে ফ্যানটি হালকা ঘুরবে। দেখেন ফ্যানটি ঘুরছে, যদিও সুইচ বোর্ড আমার সংযোগ করা নেই। তো পাওয়ার সাপ্লাই সংযোগ হলে ফ্যান হালকা ঘোরে এবং বন্ধ হয়ে যায়। তো আমার ফ্যান ঠিক আছে। আমি ফ্যান পরিষ্কার করে আবার ওই একই স্থানে ফিটিং করে দেব এবং ফিটিং করার সময় খেয়াল রাখতে হবে যাতে ফ্যান বেঁধে না যায়। তো ফ্যান ফ্রি অবস্থায় ফিটিং করতে হবে এবং স্ক্রু সুন্দরভাবে টাইট করতে হবে। তো একটি পয়েন্টের স্ক্রু ভেঙে গেছে, এ কারণে আমি এই পয়েন্টের স্ক্রু ভেঙে গেছে, আমি একটু আঠা লাগিয়ে ফ্যানটি অ্যাডজাস্ট করে নেব। খুব সাধারণ একটি কাজ। আমার এই ইনফ্রারেড কুকারের ফ্যান জাম হয়ে যাওয়ার ফলে কুকারটি ডিস্টার্ব করছে। কোনোভাবেই কুকারের পাওয়ার ডাউন হচ্ছে না, সর্বোচ্চ আপ হয়ে থাকছে। এ কারণেই মূলত আমার কাছে নিয়ে আসছে। তো আমি এই ফ্যানের সমস্যা থাকার কারণে মূলত সমস্যা হচ্ছিল, অর্থাৎ দীর্ঘক্ষণ কুকার চালু থাকার ফলে যখন হিট হয়ে যায় তখন পাওয়ার ডাউন হয় না, আপ হয়ে যায়। তো এ কারণেই মূলত আমি কুলিং ফ্যানটি পরিষ্কার করে আবার অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো খেয়াল রাখতে হবে দীর্ঘদিন ব্যবহার করলে কুলিং ফ্যানের নিচে এবং কুলিং ফ্যানের যে জালি রয়েছে নিচের অংশে, সেখানে ময়লা জড়িয়ে যায় এবং কুলিং ফ্যান জাম হয়ে যায়। ফলে এই সার্কিট কোনোভাবেই কুলিং করতে পারে না এবং তার ফলে কুকার উল্টাপাল্টা কাজ করে। তো সুইচ বোর্ড ঠিক আছে, আমি সুইচ বোর্ড ফিটিং করে দেব। এবং যারা ইন্ডাকশন কুকার অথবা ইনফ্রারেড কুকার ব্যবহার করবেন খেয়াল রাখবেন কুকারের নিচে যাতে পর্যাপ্ত বাতাস ঢুকতে পারে তা ব্যবস্থা রাখতে হবে। তো যদি নিচে কোনো সালার চট অথবা কাপড় ব্যবহার করেন তাহলে এই কুলিং ফ্যানে পর্যাপ্ত বাতাস বা হাওয়া ঢুকতে পারবে না এবং জাম হয়ে যাবে। তো একটু খেয়াল করলেই এ ধরনের যে কুকার যারা ব্যবহার করেন তারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং কিছুদিন পর পর আপনারা কুকারের নিচে যে ফ্যানের জালি থাকে বা নেট থাকে তা ব্রাশ ব্যবহার করে পরিষ্কার করে দিতে পারেন। আর যারা কুকার খুলতে পারবেন, অর্থাৎ একটি স্টার স্ক্রু ড্রাইভার হলেই যথেষ্ট, কুকার খুলে আপনারা ফ্যান এবং বোর্ডগুলো পরিষ্কার করে দিতে পারবেন।
তো দেখেন আমি সুইচ বোর্ড সেটিং করে দিয়েছি। এবার আমি একটু চালিয়ে দেখছি আমার কুকার সুন্দরভাবে চলছে এবং হিট হচ্ছে, এবং কুলিং ফ্যান, যেটা কুলিং ফ্যান পূর্বেই সমস্যা ছিল, তাও চলছে। আমি এবার কুকারটি সঠিকভাবে এখানে ফিটিং করে এর যে উপরের ঢাকনা ছিল তাও আমি অ্যাডজাস্ট করে স্ক্রু দিয়ে আটকিয়ে দেব। তো এতটুকুই ছিল মূলত কাজ। এখানে খুব বেশি সমস্যা হয়নি। অনেক সময় এর যে বোর্ড রয়েছে তা পুড়ে যায়, অথবা এর যে হিটিং কয়েল রয়েছে তাও পুড়ে যায়। তো হিটিং কয়েল পুড়ে গেলে অথবা বোর্ড পুড়ে গেলে অথবা সুইচ বোর্ড যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা মার্কেট হতে কিনে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো সুইচ বোর্ডের ক্ষেত্রে একই মডেলের সুইচ বোর্ড হয়তো পাওয়া যাবে না। তো অনেক সুইচ বোর্ড পাওয়া যায় যেটা মূলত কানেক্টর ব্যবহার করে এই ইন্ডাকশন কুকারের উপরে আপনারা আঠা দিয়ে ফিটিং করে নিতে পারেন। তো দেখেন আমি অ্যাডজাস্ট করে নিয়েছি, এবং যে কুলিং ফ্যান তাও চলছে। তো আমি কুলিং ফ্যান দেখার জন্য কুকারটি অফ করে দিচ্ছি, এবং কুলিং ফ্যান স্লো হলে দেখা যাবে এই যে কুলিং ফ্যান চলছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।